সুপ্রিয় ভিউয়ার্স, এখানে অত্যন্ত সুন্দর একটি জিনিস দেখতে পেলাম। আপনারা হয়তো বা ডাক শুনতে পাচ্ছেন। এই গাছে কিন্তু অনেক বকের বাসা। আমার জীবনে এরকম বকের বাসা এই প্রথম দেখলাম এখানে। আমার উপরেও কিন্তু অনেক বকের বাসা রয়েছে। এটি মূলত কালিম পাখির বাসা, আর এই পাশে যেটি রয়েছে সেটি বকের বাসা। খুব সুন্দর ডাকছে তারা। এরকম গ্রামীণ পরিবেশে মধ্যে বাসাগুলো করা হয়েছে। চারিদিকে বাঁশঝাড়, খুব সুন্দর বাঁশঝাড়, তার মাঝখানে কিন্তু এরকম দুইটি গাছে পাখির বাসাগুলো এখান থেকে কিছু কিছু দেখা যাচ্ছে। একদম অসাধারণ সুন্দর একটি দৃশ্য কিন্তু এই গ্রামে আমরা পেয়ে গেলাম। খুব সুন্দর পাখালির ডাক। হ্যালো ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ঘুরতে ঘুরতে যে গ্রামটিতে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি গ্রাম। এই গ্রামটির নাম হচ্ছে সাদিপাটি গ্রাম এবং গ্রামটির অবস্থান হচ্ছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলায় 2 নং কুলিয়া ইউনিয়নে অবস্থিত এই সাদিপাটি গ্রামটি। আজকে এই সাদিপাটি গ্রামের যে সুন্দর প্রাকৃতিক এবং মনোমুগ্ধকর দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখাবো। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকের দৃশ্যটিও অসাধারণ চমৎকার দৃশ্য। বর্ষাকালের গ্রামীণ পরিবেশ, চারিদিকে কালো মেঘে ছেয়ে রয়েছে আকাশ। এরকম একটি মেঘলা দিনে আজকের এই দৃশ্যগুলো ধারণ করছি রাস্তা দিয়ে ঘুরে ঘুরে। তো সুন্দর একটি এখানে এটি নদী বলা যাবে না, বিলের মতো চলে গিয়েছে একটি সুন্দর একটি, খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর দৃশ্য। চারিদিকে কিন্তু মেঘলা আকাশে চারিদিকে ঢেকে রয়েছে। এদিকের দৃশ্যগুলো, সামনের যে দৃশ্যগুলো আমি এখান থেকে দেখতে পাচ্ছি, সেগুলো কিন্তু এক কথায় অসাধারণ একটি দৃশ্য সামনে রয়েছে। আর সেই দৃশ্য আপনাদের দেখাবো। একদম গ্রামীণ পরিবেশ, গ্রামীণ পরিবেশের মধ্যে এরকম ঢালাই করা রাস্তা, চারিদিকে এরকম সুন্দর দৃশ্য। খড়ের গাদা রয়েছে এদিকে। একদম গ্রামীণ পরিবেশ। যারা গ্রামের দৃশ্য দেখতে ভালোবাসেন এবং গ্রামের দৃশ্য দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সামনে একজন মাছ ধরছে। তো সেখানে একজন মাছ ধরছে, বললো যে আমাকে একটু উঠান। এদিকে দৃশ্যগুলো কিন্তু খুবই অসাধারণ সুন্দর দৃশ্য। গ্রামের রাস্তার ধারে খুবই সুন্দর খড়ের গাদা দেওয়া রয়েছে। তো আপনাদের একটু আগে যে দৃশ্যের কথা বলছিলাম, সেটি মূলত এখানে সেই দৃশ্যটি দেখুন। গ্রামীণ পরিবেশ কত সুন্দর। গ্রামের ঘরবাড়িগুলো অসাধারণ সুন্দর। আমরা রাস্তা ধরে ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এদিকে সুন্দর পেঁপে গাছে পেঁপে ধরেছে। অনেকগুলো পেঁপে ধরেছে।
আমরা এরকম সুন্দর একটি গ্রামীণ রাস্তা ধরে সামনের দিকে আরও কিছু দূরে গিয়ে যাব এবং এখানকার যে সুন্দর এবং প্রাকৃতিক যে মনোমুগ্ধকর দৃশ্যগুলো রয়েছে আর সেগুলো আপনাদের দেখাবো। অসাধারণ সুন্দর দৃশ্য। গ্রামের মধ্যে সুন্দর একটি দোকান এখানে। আজকে আকাশটি অনেক মেঘলা, বিধায় আজকের ভিডিওতে ব্রাইটনেস কম হতে পারে, তাই এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আমি যা শ্যুট করি মূলত সেটি দেওয়ার চেষ্টা করি, আর কোনো ধরনের কালার গ্রেডিং বা অন্য কোনো যে ফিল্টার সেটি কিন্তু ব্যবহার করি না। আমি চাচ্ছি যে একদম গ্রাম বাংলার সত্যিকার যে র ফিলিংসটি সেটি যাতে গ্রাম বাংলার মানুষ গ্রাম বাংলার দৃশ্যের ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরতে পারি। কোনো ধরনের আর্টিফিশিয়াল কোনো জিনিস আমি আমার ভিডিওতে ব্যবহার করি না। সুন্দর একটি গ্রামীণ পুকুর এখানে, পুকুরটি শুকিয়ে গিয়েছে। এদিকের দৃশ্য কিন্তু খুবই অসাধারণ। সুপ্রিয় ভিউয়ার্স, যারা ধৈর্য ধরে আজকের আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলে আরও গ্রাম বাংলার যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখে আসতে পারেন। আশা করছি গ্রাম বাংলার যে সেই ভিডিওগুলো আপনাদের অসংখ্য ভালো লাগবে এবং আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে কী কী ধরনের ভিডিও দেখতে চান তা জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের চাহিদা অনুযায়ী গ্রাম বাংলার যে ভিডিওগুলো রয়েছে পরবর্তীতে সেগুলো আপলোড করা হবে। তো আবারও সকলকে অসংখ্য ধন্যবাদ, সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের বিডি সমাচার চ্যানেলটির সাথেই থাকবেন।